ওইখানে দুইটা বাদর দেখা যাচ্ছে, চল তো ধরে নিয়ে আসি। ওই পালাচ্ছিস কোথায়? দাঁড়া, এই তো একটাকে ধরে ফেলছি। আরে কি, এটা তো খুবই অসুস্থ, চল এটাকে একটা ভালো জায়গায় নিয়ে যাই। ভাই তাড়াতাড়ি একটু ওষুধ নিয়ে আয়, ওর ক্ষত স্থানে ভালো করে ওষুধটা লাগিয়ে দে। এই তো এটা প্রায় সুস্থ হয়ে গেছে, নে এবার এটাকে ছেড়ে দি। আরে ভাই তুমি ওকে ছেড়ে দিলে কেন? ওকে তো আমরা রান্না করে খেতে পারতাম। আরে পাগল, অসুস্থ বাদরকে খাওয়া যায় নাকি? চল সমুদ্রে যাই খাবার খুঁজতে। এই তো পেয়ে গেছি একটা সুন্দর অক্টোপাস। আরে বাবা, এটা তো খুবই ভয়ানক, তাড়াতাড়ি বালতিটা এইদিকে নিয়ে আয়। ওয়াও, অদ্ভুত একটা শামুক পাইছি, কিন্তু এর তো কোনো খোলসই নাই। আরে কি, এটা তো শরীর থেকে বিষ বের করতেছে, তাড়াতাড়ি ছেড়ে দি। ভাইয়া এই দেখো, এখানে একটা শাপলা পাতা মাছ। আরে এটা তো অনেক ছোট, এটা খাওয়া যাবে না, চল অন্য কিছু খুঁজি। আরে এটা কি? এটা তো আমাদের দেশি জাতের মাছ। তো বন্ধুরা, এই মাছটা কেউ চিনে থাকলে তাড়াতাড়ি মাছটার নাম কমেন্টে লেখো, আর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও।